সকাল সকাল কি শুরু করেছো? সাঁতার কাটছি, দেখতে পাচ্ছ না? তোমার কি খেয়ে দিয়ে কাজ নাই? চুল্লু কাইলে চলে আয়। আমাকে ভিজাইলে কেন? মদনা, মোটু, চল। আরে তুই আসলি কি করে? চম্পা আমাকে আটকাবে, চম্পার মাথাতে এইটুকু বুদ্ধিও নাই। চুপচাপ আমার সাথে। এক্সপার্ট দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করুন।